আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জাহিদ ভাই, শ্রোতা দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা গ্রাম, অরনখোলা হাটের পূর্ব সাইডে আমার বাসা, খামার একসাথে জাহিদ ডেয়ারি ফার্ম। বুঝি ভাই। আচ্ছা, আপনার এখানে তো বকনা বা জি সবসময় হ্যাঁ, বকনা প্রেগনেন্ট দর্শক সবসময় পাবে। দর্শকের উদ্দেশ্যে আজকে আমি একটা বকনা দেখাবো, এটা আপনার 7 মাসে প্রেগনেন্ট। আচ্ছা, এটা 7 মাসে প্রেগনেন্ট, হ্যাঁ 6 মাস শেষ হয় 7 মাসে পড়ছে। এটা আপনার খুব জাত গরু, এবার খাস গৃহস্থরা আমাদের এলাকার বাড়ির পাশে তো একবার থেমা জানাশোনা গোটা, বুঝতে পারছেন ভাই। ওই জন্য এই গোটা আমি নিয়ে আইছি দর্শকদের উদ্দেশ্যে দেখাচ্ছি। চলুন আমরা তাহলে দর্শকদের বকনাটা দেখেন। জি দেখেন তাহলে জাহিদ ভাই, এটা জাতমান বয়সটা বিস্তারিত। এটা জাতমান, এটা একটা 100 হলিস্টাইন ফ্রিজিয়ান গরু। দর্শকের দেখেন গলায় কোনো কম্বল নাই, নাভি নাই, দেখেন যে কাক জাত বলে, খালি সাদা হলে জাত হয় না ভাই, বুঝছেন। জাত গরু আগে চিনি কিনতে হয়, বুঝলেন। এইগুলো 100 হলিস্টাইন ফ্রিজিয়ান। দেখেন গলাটা কত চিকন আর কানটা কত ছোট, দর্শকের দেন মাথাটা কত ছোট, চামড়াটা কত পাতলা, মানে খুবই একটা ভালো আদর্শ একটা গাভী হয় ভাই, বুঝছেন। এটা হ্যাঁ, নাভি কম্বল কিছু না, অনেক ঠান্ডা, দেখছেন না ডবল বডির গরু কতটা ঠান্ডা, কিছু করে না, একবার পেটের তেল হাত দিলে কিছু করে না ভাই। জায়গাটা দেখেন, কেবল এখনো 3 মাস টাইম আছে বাচ্চা হওয়ার, বুঝতে পারছেন। জি তাহলে প্রেগনেন্ট 7 মাস। হ্যাঁ 7 মাসের প্রেগনেন্ট, বুঝছেন। এই তলা এই তলা জায়গাটা দেখেন দর্শকের ভাই, কত সুন্দর, বুঝছেন। কিচ্ছু করে না, একবার ঠান্ডা, সব দিদি ভালো, বুঝছেন। হ্যাঁ ওলান পালান দর্শকের দেখেন, দেখেন তলাটা দেখেন দর্শকের, দেখেন জায়গা গেছে এই দুধের এরা দেখেন যে পাঁচাটা তলাটা খেয়ে তাটা দেখেন যে এখন বুঝছেন যে কি নামছে তলা সাইজ, বুঝলেন ভাই। 4টা মান অনেক বড় বড়, বুঝছেন ভাই, খুবই সুন্দর এটা, বুঝতে পারছেন। জি আর পা আগুন দেখেন স্টেট একবারে। জাহিদ ভাই, তাহলে প্রেগনেন্ট এটা কি দাঁতছে? হ্যাঁ, এটা কেবল একটা দাঁত ভাঙছে ভাই, একটা দাঁত ভাঙতেছে। গোটা খুবই জাত গরু ভাই। আমি দর্শকদের বলতে চাই, কোন দর্শক ভাই যদি বিশ্বাস আমাকে করেন তাহলে গোটা আপনি নিশ্চিন্তায় নিতে পারেন ভাই, যে গোটা জানাশোনা। আর গোটা দুধের রেকর্ডের মার রেকর্ডও দুধের রেকর্ড জানি, বুঝছেন আমি ভাই। এর মার আপনি প্রথমে 26 লিটার দুধ হতে, বুঝছেন ভাই। আর প্রথম বিয়ানে গাভীর ব্যাটারি বাচ্চা, এটা বুঝছেন। প্রথম বিয়ানে, হ্যাঁ প্রথম বিয়ানে গোটা জাত মানে খুবই ভালো। দেখেন গলায় কোনো কম্বল না, খুবই জাত গরু। প্রথম বিয়ান দিবে, দুধের হিসাব তো সেভাবে বলা যায় না। এটা দুধের হিসাব বলা যায় না, জাত। হ্যাঁ এটা জাত মান দিকে বলা যায়। এটা প্রথমে আপনার 17, 18, 20 প্লাস থাকবে ভাই, বুঝতে পারছেন। জি মানে গরুর জাতের পরে সবকিছু হয়, বুঝছেন ভাই। ভালো জাত গরু আপনি খাওয়ালে লালন পালন করলে অবশ্যই দুধ হবে, বুঝছেন। মেন আগে জাত, ভালো দুধ আশা করা যায়। হ্যাঁ ভালো দুধ। এই গরু সকালবেলা আপনার 1 আপনার অবশ্যই নিজ দায়িত্বে সিদ্ধান্ত, কোনো সমস্যা নাই ভাই। এই গোটা মানে এই গোটা এত ঠান্ডা, বুঝতে পারছেন। অভিজ্ঞতা না থাকলে যাদের আছে তাদের সহযোগিতা। গোটা একটা ভালো ডাক্তার দেখলে বুঝতে পারবে কতটা জাত মানে। আপনি দেখছেন না, কোনো নাভি কম্বল কিছু নাই, আর এই ঠান্ডা কত তাই দেখেন ভাই। এই একটু দেখেন তলা, এই জায়গাটা দেখেন দর্শকের যে ভাই কি হবে, বুঝছেন। এখনো 3-4 মাস টাইম আছে এটা, বুঝছেন ভাই। জি আমরা কত পাতলার কত ঠান্ডা, কিছু বলেন একবার স্বাধীন, বুঝছেন ভাই। এই জানাশোনার জন্য ভালো জন এটা কালেকশন করে নিয়ে আসি, বুঝছেন ভাই। এটার দাম চাচ্ছি ভাই 1,57,000। এটা অল্প কিছু সম্মানই করা যায় ভাই। এই গরুগুনি আল্লাহ বাঁচা রাখলে আপনি যখন 3 মাস পর নামানোর টাইমে এগুলি 2 লাখের পায়ের দাম ভাই, বুঝছেন। জি এই গরুগুনি বন্ধুরা, প্রেগন্যান্ট এটার দামটা শুনলেন, জাহিদ ভাই চাইলেন 1,57,000। হ্যাঁ 1,57,000 আলোচনার মাধ্যমে দাম দর করতে, হ্যাঁ দরদাম করে নিবে, সমস্যা নাই। জাহিদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু? দর্শকদের পরামর্শ, দর্শক ভাই যে একটা গরু দেখালাম, এই দর্শক ভাইরা এই গরুটা আপনি নিশ্চিন্তায় নিতে পারবে, সমস্যা নাই। ওনার বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবো, ক্যাশ অন ডেলিভারি। এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দেবে, সমস্যা নেই ভাই। সারা বাংলাদেশ যেখানে দেখে শুনে যাচাই বাছাই করে, ক্যাশ অন ডেলিভারি দেখে শুনে যাচাই বাছাই ওনার বাসায় পৌঁছায় দিয়ে উনি ভালো একটা ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, সমস্যা নেই ভাই। আচ্ছা, চেক দিনে সুবিধাটা, চেক দিয়ে সময় যেখানে যা কোনো সমস্যা নাই, ওনার ডাক্তার দিয়ে ভালো একটা ডাক্তার দিয়ে উনি চেক করে নিবে ভাই, সমস্যা নাই। কিন্তু না আমি কিনছি গাব, আপনার গাব করে চেক করে নিবে না, 6 মাস যে 7 মাসে পড়েছে, তাহলে এটা এত টাকা দিয়ে করে চেক করে নিবে না। কোন আমার কাছে চেক করে নিয়ে তারপর টাকা দিবে, সমস্যা নাই ভাই। আচ্ছা জাহিদ ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।